ফ্রিজে কিন্তু ধামাকা 20% ডিসকাউন্ট পাচ্ছেন। ওয়ালটনের সবচেয়ে বড় একটা মডেল 5E5 মডেল। কতটা প্রিমিয়াম দেখুন, অনেক বড় কিন্তু না। টাচ কন্ট্রোল সিস্টেম, ডিজিটাল টাচ কন্ট্রোল সিস্টেম ওয়ালটনের। এখানটা একটু লোগোটা দেখেন, এই যে স্মার্ট টাচ লক, ডিজিটাল টাচ কন্ট্রোল সিস্টেম করা 2023 সালের প্রোডাক্টের মাল। আচ্ছা, 2023 এর কালেকশন। এবং আপনি এই জিনিসটা খেয়াল করবেন, FDA 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল অ্যাপ্রুভ। এটা হচ্ছে 12 ছোট ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, ছোটর ভিতরে 50 যারা আছেন ছোট ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন দেওয়া আছে, আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার কিংবা আপনার প্রোটেক্টর এগুলো কোনো কিছু কিনতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারো চলে আসলাম রায়হান ইলেকট্রনিক্স থেকে। তো আজকে দেখা হচ্ছে ফ্রিজের কালেকশন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কিরকম কি অফার রাখছেন ভিউয়ার্সের উদ্দেশ্যে? তো কোরবানি ঈদ সামনে চলে আসছে, কোরবানি ঈদকে উপলক্ষ করে আমাদের এখানে ডিপ ফ্রিজ, স্ট্যান্ড ফ্রিজ সব ধরনের ফ্রিজ চলে আসছে। আচ্ছা, এবং ফ্রিজে কিন্তু ধামাকা 20% ডিসকাউন্ট পাচ্ছেন। 20% ডিসকাউন্ট পাবেন। মোটামুটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন। হোম ডেলিভারির জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। আর সরাসরি শোরুমে আসেন। শোরুমে আসার লোকেশনটা বলে, সেটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলে আসবেন। আবুল হোটেলের ঠিক বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্স। আচ্ছা আচ্ছা, আসলে ওয়ালটনের প্রিমিয়াম যতগুলো কোয়ালিটি আছে সবগুলো মডেলই কিন্তু আপনারা ফ্রিজে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা মডেলে 20% ডিসকাউন্ট। ওয়ালটন দেখেন, শুরু করি, এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় একটা মডেল 5E5 মডেল। বিশাল বড় একটা ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ। এখানে আইটা আছে 3H6, এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ মডেল, ওয়ালটনের খুব এক্সক্লুসিভ মডেল এই ফ্রিজগুলা। আচ্ছা ঠিক আছে ভাই, সবগুলো কালেকশন দেখবো। তো আজকে আমাদেরকে শুরু করবেন কোন ফ্রিজটা দিয়ে? আজকে আপনাদেরকে শুরু করবো 3H6 নন ফ্রস্ট ফ্রিজ দিয়ে। এটা গ্রাফিক ডিজাইনটা দেখেন কিন্তু খুবই সুন্দর। নন ফ্রস্টে বরফ, বডিতে কোনো বরফ জমবে না। ওকে, ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম দেখুন, অনেক বড় কিন্তু না। বিশাল বড় ফ্রিজ, এবং এটা কিন্তু চিল রুমও আছে। ভিতরে কিন্তু চাইল্ড রুমটাও আছে। এই চিল রুমে কিন্তু আপনার দই মিষ্টি জাতীয় খাবারগুলো বেশি রাখা হয়। ডিপে যেমন বরফ হয়ে যায়, নর্মালে কিন্তু ঠান্ডা থাকে। এটা ডিপের চাইতে ঠান্ডাটা বেশি হবে, নর্মালের চাইতে ঠান্ডাটা একটু বেশি হবে, বেশি হবে আর কি, দুই পাশ থেকে বেশি হবে। তো এটার কোয়ালিটি কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, 5 স্টার রেটিং প্রোডাক্ট। লিটার হচ্ছে 386 লিটারের ফ্রিজ। 386 লিটারের ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 61,490 টাকা দাম। আচ্ছা, এখন সাথে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। তো 20% ডিসকাউন্ট দেওয়ার পরে প্রাইসটা 49,190 টাকা ফ্রিজটার প্রাইস চলে আসবে। 49,190 টাকা আসবে। আর যারা বড় নিতে চান, নন ফ্রস্টের বড় ফ্রিজ কিনবেন, তারা আপনার এই ফ্রিজটা নিতে পারেন। এটা কিন্তু নন ফ্রস্টের সবচেয়ে বড় একটা ফ্রিজ। দেখেন, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। ডাইনামিক এয়ার ফ্লো, দেখেন ভিতরে লেখা ডাইনামিক এয়ার ফ্লো, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আচ্ছা আচ্ছা, টুইন কুলিং, এই যে উপর থেকে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নিচের থেকেও কিন্তু টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন এই ফ্রিজগুলো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ওয়ালটনের এক্সপোর্ট কোয়ালিটি ফ্রিজ। এগুলো কিন্তু বিদেশে এক্সপোর্ট হয়। এটা লিটার হচ্ছে 555 লিটার ফ্রিজ, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, আপনার 5 বছর স্পেয়ার পার্টস, 4 বছর হোম সার্ভিস ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু ফ্রি সার্ভিসটা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 71,490 টাকা দাম। এমআরপি প্রাইস হচ্ছে 71,490 টাকা। আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে 57,200 টাকা অনলি। এই ফ্রিজটা কিন্তু আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। 57,200 টাকা কিন্তু বিশাল বড় ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এরপরে যারা একটু ছোট নিতে চান তারা নিতে পারবেন এটা। আচ্ছা, এটা হচ্ছে 5A2 মডেল। এটা 512 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, 512 লিটারের 512 লিটারের ফ্রিজ। এটা ভিতরটাও দেখাই, দেখেন ওয়াও, কত চমৎকার একটা ফ্রিজ। হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ, এটা নন ফ্রস্টের ফ্রিজ। এগুলো কিন্তু এটাও নন ফ্রস্ট, বরফ জমবে না। ফ্রস্ট একটু পরে দেখাচ্ছি, অসুবিধা নাই। এটাও নন ফ্রস্টের ফ্রিজ। এটাও কিন্তু ডাইনামিক এয়ার ফ্লো। ডাইনামিক এয়ার ফ্লো দ্যাট মিন আপনি নন ফ্রস্ট সিস্টেমটা করতে হলে ডাইনামিক এয়ার ফ্লোটা লাগবে। আচ্ছা, এবং এটাগুলো নন ফ্রস্টের প্রতিটাতে কিন্তু চাইল্ড রুমটা কিন্তু পাওয়া যায়, প্রতিটাতে চিল রুম থাকবে, আর ভেজিটেবল চেম্বার তো আছেই। আচ্ছা, এটাও কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর, অল বাংলাদেশ। আবার এখন কিন্তু ডোর গ্যারান্টি 3 বছর দিচ্ছে। তো এটার প্রাইস হচ্ছে আপনার 67,490 টাকা। আর 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 53,990, 54,000 টাকা। আর এরপর নন ফ্রস্টের ভিতরে ছোট ফ্রিজ যদি চান, নন ফ্রস্টের ভিতরে ছোট হচ্ছে এইটা 4CO মডেল। হ্যাঁ, এটা হচ্ছে 4CO 430 লিটার একটা ফ্রিজ। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ডোর কিন্তু খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, অনেক চমৎকার। দেখেন, ডিপে আবার দুইটা পকেট পাচ্ছেন।
আর এটা চাইল্ড রুম থাকতেছে বেসিক, সবগুলো বেসিক একই সাইজ, ছোট বড় আর কি। ওকে, তো এটারও কিন্তু 59,990 টাকা দাম। এটাও কিন্তু 20% ডিসকাউন্ট, প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন এটাতেও। আর ফ্রস্ট ফ্রিজের কথা বলেন, ফ্রস্ট ফ্রিজ হচ্ছে এটা দেখেন, লেটেস্ট কোয়ালিটিতে, ডিজাইনটা দেখেন কত জোস একটা বিশাল বড় ফ্রিজ, 380 লিটারের ফ্রস্ট ফ্রিজ, এটা অনেক বড়। 380 লিটার, 380 লিটারের ফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে ডিপ সাইডটা, ডিপ সাইড, এটা হচ্ছে নরমাল। ওকে, অনেক বড়। কিন্তু এটার প্রাইস কি রকম ভাই? এটার প্রাইস হচ্ছে 52,190 টাকা। এটাতেও কিন্তু 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে। আর যারা ওয়ালটন স্মার্ট ফ্রিজ দিতে চান, সেক্ষেত্রে ওয়ালটন স্মার্ট ফ্রিজ হচ্ছে এটা। আচ্ছা, টাচ কন্ট্রোল, টাচ কন্ট্রোল সিস্টেম, ডিজিটাল টাচ কন্ট্রোল সিস্টেম ওয়ালটনের। এখানটা একটু লোগোটা দেখেন, এই যে স্মার্ট টাচ লক, ডিজিটাল টাচ কন্ট্রোল সিস্টেম করা, এবং ভিতরে কিন্তু এলইডি অপশন করা। আচ্ছা, এই ডিপটা দেখেন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপটা, আর এটা হচ্ছে নরমাল। নরমালে কিন্তু এই যে এলইডি অপশন করা, এলইডি অপশন। আর এটাও টাচ প্যানেলের সিস্টেমটা দেখেন। আচ্ছা, ম্যানুয়াল দেখে ওপরে আপনার ই করতে হবে, ম্যানুয়াল দেখেও কিন্তু আপনারা এটা ইউজ করতে হবে। এটার মডেল নাম্বারটা ফেমাস মডেল 3D8ESDD, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 51,690 টাকা। এটাতে কিন্তু আমরা 15% ডিসকাউন্ট দিব। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটা ডিজিটাল ডিসপ্লে 15% ডিসকাউন্ট। ডিজিটাল ডিসপ্লে আরো অনেকগুলো মডেল আছে, এগুলো আপনাদেরকে আমি এক এক করে দেখাবো। ডিজিটাল ডিসপ্লে যতগুলো মডেল আমাদের কাছে আছে। তারপর থাকতেছে ইন্টেলিজেন্ট ইনভার্টারের মানে ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড়, এটাও কিন্তু সিলভার কালার একটা ফ্রিজ, সবচেয়ে বড় একটা ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে 3F5। এটা 380 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, 380 লিটারের 3F5 ফ্রিজ, এটা অনেক বড় এবং লাক্সারিয়াস উইথ প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্রিজ। ওয়াও, দেখুন একেবারে কিন্তু হাত পুরোটা ঢুকতে। হ্যাঁ, নতুন নতুন মডেলের, এবং ফ্রিজের কোয়ালিটি বললেন এটা 2023 সালের প্রোডাক্টের মাল। আচ্ছা, 2023 এর কালেকশন। এবং আপনি এই জিনিসটা খেয়াল করবেন, FDA 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল অ্যাপ্রুভ। মানে আপনার ফুড গ্রেড প্লাস্টিক, যে জিনিসটা মানুষ বলে যে ফুড গ্রেড প্লাস্টিক কিনে নিলে, ফুড গ্রেড প্লাস্টিকের ফ্রিজটা, এটাও কিন্তু আপনার 51,690 টাকা দাম। এটাতেও কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। এটার পরে সাইজ হচ্ছে এইটা, এটা হচ্ছে 12 ছোট ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, ছোটর ভিতরে 50-50, ছোট ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য, ছোটর ভিতরে 50-50, এটা হচ্ছে 12 সিফটি ফ্রিজ। 2B3 এই মডেল নাম্বারটা হচ্ছে 2B3 আর্টেক কুলিং 2B3, আর্টেক কুলিং সিস্টেমে দেয়া আছে। এবং এটা কিন্তু ডিপে একটা লাইট থাকবে, ডিপে চমৎকার একটা ভিতরে লাইট দেয়া আছে, উপরে 3টা থাক, নিচে 3টা থাক। আর এই ভেজিটেবল চেম্বারটা খুব সুন্দর, ট্রান্সপারেন্ট সিস্টেম। ভেজিটেবল চেম্বারটা খুবই চমৎকার একটা ভেজিটেবল চেম্বার। এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এটার প্রায় 37,790 টাকা। এটাতেও কিন্তু 20% ডিসকাউন্ট আপনারা পাবেন। তো এটার পরের প্রাইস ফ্রিজ হচ্ছে এইটা 2EO, এটা সবচেয়ে লেটেস্ট ওয়ালটনের ডিজিটাল প্যানেল সিস্টেম। আচ্ছা, এটাও ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা। এটাও 2023 সালের জুন মাসে প্রোডাকশনের মাল, একবারে নতুন। এবং এটা কিন্তু মানে কোয়ালিটি বলার মতন, আর্টেক কুলিং থাকবে, এবং নর্মাল নিচে কিন্তু এটা সম্পূর্ণ ব্লু কালারের একটা লাইট জ্বলে। এখানে নিচে একটা ডিপে ব্লু কালার লাইট আছে, এই পাশেও কিন্তু একটা আপনি নর্মাল যে লাইটটা থাকে সেটাও পাবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা দেখেন, নতুন মডেল তো এই জন্য এটাও একটু ক্লিয়ার করে দিই আমি। এটা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর প্যানেল 3 বছর। মানে ডোরেও যদি কোনো কিছু খারাপ হয়, এটাও কিন্তু 3 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর ফ্রি সার্ভিস 5 বছর। এটা কিন্তু অল বাংলাদেশ। এই ফ্রিজটা কিন্তু এমআরপি প্রাইস 42,690 টাকা। এটাতে কিন্তু 15% ডিসকাউন্ট পাবেন। ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটাতে 15% ডিসকাউন্ট পাবেন। আর এটার পরে হচ্ছে 3A2, এটাও একটা বড় ফ্রিজ, বড় বাট 50-50, অনেক বড়, 5টা দেখেন, মানে ভিতরে জায়গাটা আর কি অনেক বড়, বিশাল বড় ফ্রিজ। অনেক জায়গা, ডিপে 3টা পকেট পাবেন, নরমাল 3টা পকেট পাবেন। এটা লিটারটা বলি, লিটারটা হচ্ছে 312 লিটারের ফ্রিজ। আসলে এটা বোঝা যায় না, কিন্তু এটা অনেক বড়। এটার প্রাইস হচ্ছে আপনার 46,990 টাকা। এটা কিন্তু 20% ডিসকাউন্ট দিয়ে আপনি 37,500 টাকায় ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন আপাতত। আচ্ছা, ওকে। আর এটা ভিতরে কিন্তু আপনার ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন দেওয়া আছে, আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার কিংবা আপনার প্রোটেক্টর এগুলো কোনো কিছু কিনতে হবে না। আর এই সেম মডেলে যদি ডিজিটাল ডিসপ্লে চান, এই ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো কিন্তু আমাদের এখানে প্রতিটাই ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ অ্যাভেলেবেল পাবেন। ডিজিটালের যতগুলো মডেল চান, ডিজিটালের ভিতরগুলো দেখে ডিজিটাল স্মার্ট প্যানেল কন্ট্রোল সিস্টেম করে, ডিজিটাল স্মার্ট প্যানেল কন্ট্রোল। এটাও কিন্তু ডিজিটাল স্মার্ট প্যানেল সিস্টেম করা। মানে যত মডেলগুলো ফ্রিজ চান না কেন, প্রতিটা মডেলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রতিটাতে কিন্তু 15 থেকে 20% ডিসকাউন্ট কিন্তু থাকবে, এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ড্রাইভার আছে, ভ্যান ড্রাইভার আছে, পিক আপ ড্রাইভার আছে। আপনারা কিন্তু ড্রাইভারের মাধ্যমে ফ্রিজগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো
তো যারা আসতে চান আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিই, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল আসবেন। আবুল হোটেলের ঠিক বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্স আসলে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবেন।